সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। দর্শক, আজ আমরা আপনাদেরকে নিয়ে আসছি 11 নম্বর বেহারিপল্লী বাংলা কলেজের পেছনেই। তো এখানে আপনাদেরকে নিয়ে আসার উদ্দেশ্য একটাই, যে এখানে ঘরোয়া পরিবেশে বাসার মধ্যেই বলা চলে যে বিভিন্ন জাতের ছাগল লালন পালন করে থাকেন। এই ছাগল লালন পালন কতদিন থেকে করেন এবং কোথায় থেকে ছাগলগুলো কালেক্ট করা হয়, সেগুলো টোটাল বিষয় নিয়ে আপনাদেরকে বিস্তারিত কিছু তথ্য জানাবো। দেখতেই পাচ্ছেন যে বড় বড় ছাগলগুলো তোতাপুরি, হরিয়ানা বা সৌদিয়ান ছাগল বা পাকিস্তানি ছাগল, সব ধরনের ছাগল এখানে আছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। সুপ্রিয় দর্শক, চলুন আমরা একটু কথা বলি যে ছাগল যিনি লালন পালন করেন তার সাথে কথা বলে বিস্তারিত কিছু তথ্য জেনে নিই। ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাইয়া। কেমন আছেন? ভালো আছি ভাইয়া। বা আপনার নাম তো জামিল ভাই, না? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমরা দেখতেছি যে আপনি খুব ঘরোয়া পরিবেশে ছাগল লালন পালন করেন এবং খুব ছোটবেলা থেকে। সেটা কত বছর বয়স থেকে শুরু করেছেন? আমার 15 বছর মতন হবে, ওর পরে থেকে ছাগল পালি। 15 বছর? আপনার যখন 15 বছর তখন শুরু করেছিলেন। আচ্ছা, এই আগ্রহটা কিভাবে পেলেন আপনি? এই শখ করতে করতে আগ্রহ হয়ে গেছে, বেশি আছে, বেচতে থাকি, কমতে থাকে, আসতে থাকে। শখটা যে পছন্দ মানে শেষ নাই। শখটা যে করলেন, কারো না কারো মানে দেখা করলাম যে একজন পালতাতে, আমিও পালি। আচ্ছা, এই হিসাবেই তো। তো তারপরে প্রথম আপনি কয়টা ছাগল কিনেছিলেন? প্রথমে একটা কিনছিলাম, ওর পরে আস্তে আস্তে যত জাত দেখলাম, জাত কিনতে কিনতে মানে একটা ছাগল কিনেছিলেন, সেটা কি দেশি না বিদেশি? দেশি ছাগল প্রথম ছিল তো, এখন তো। কোথায় থেকে কিনেছিলেন? আমাদের এখান থেকে কিনেছিলাম, এলাকা থেকে। আচ্ছা, তারপরে ওটা কিনে আপনার মনে হলো যে এটা বিজনেস আকারে শুরু করবেন। তো বিজনেস আকারে যখন শুরু করলেন, তো তখন কোথায় থেকে ছাগলগুলো আনতেন আপনি? আমি সব জায়গায় হাটে ঘাটে যাইতাম, পাইতাম না ভালো ছাগল। তারপরে রাজস্থানে দেখলাম ভালো ভালো ছাগল আছে, ঘুরতে গেছিলাম, ওখান থেকে পুরো কানেক্ট করলাম। আপনি ঘুরতে গেছেন, ঘুরতে যায় সেখান থেকে দেখে পছন্দ হয়েছিল, তারপরে সেখান থেকে আমদানি করা শুরু করলেন। আচ্ছা, তা আপনি এই যে ছোট্ট মানে পরিবেশে যে ছাগল লালন পালন করতেছেন, আসলে এই পরিবেশে বা বাংলাদেশের ওয়েদারে কতখানি শুট করে এটা ছাগল? 90% শুট করে। কথা হলো পরিষ্কার রাখা লাগবে ছাগল, সপ্তাহে একবার গোসল দিতে হবে, তারপরে রুমগুলো ডেলি পরিষ্কার করে দিতে হবে। এগুলো পরিষ্কার থাকলে কোনো রোগ হয় না, আর যদি পরিষ্কার না থাকলে তো ছাগল হইব। মানুষই যদি ডেলি না গোসল করে, একদিন দুদিন পরে করলে অসুস্থ হয়ে যায়, বুঝছেন না? এরকম পরিষ্কার রাখতে হবে, এটাই কথা, আর কিছু না। আর এমনি কোনো অসুখ বিসুখ হলে মানে পিপিআর ভ্যাকসিন দেওয়া থাকলে সবচেয়ে বেড হয়। আর পিপিআর ভ্যাকসিন যে ছাগলই কিনুক, নিয়ে গিয়ে নিজে হাত দিয়ে দিলে সবচেয়ে বেড। আমি জানি, আমি আপনাকে বলবো পিপিআর দেওয়া, আমাদের ছাগল পিপিআর একটাও ছাগল পিপিআর দিতে পারবেন না, ক্লিয়ার দিতে পারবেন না। ওই সময় ইন্ডিয়ার থেকে ছাগল আনার পরে কম হইলে 15-20 দিন ছাগল সুস্থ করতে লাগে। ওই সময় যদি পিপিআর দেওয়া, আমি যে ছাগলে পিপিআর দিয়ে দিচ্ছি, তাহলে এটা আমাদের ভুল। কেন ভুল? এই ছাগলের সুস্থ হওয়ার পরে পিপিআর দেওয়া লাগে, আর যদি সুস্থ ছাড়া পিপিআর দিয়ে দিব তাহলে তো ছাগল মরে যাবে। আমরা বিস্তারিত পরে জানবো, আমরা একটু ছাগলগুলো দর্শকদের দেখানোর চেষ্টা করি। আড়াই লক্ষ টাকা যে সংগ্রহ করলেন, এইটা এই যে বলছেন যে এটা মেল, এই মেলের 2.5 লক্ষ টাকার বয়স কত? মাত্র 12 মাস বয়স, 2টা দাঁত, দাঁত তো মানুষ চিনে না। সব দেখুন, 2টা দাঁত, মাত্র 2টি দাঁতছে, 12 মাস বয়স। আচ্ছা, এটা দিয়ে এখন কি ব্রিডিং করা সম্ভব? হ্যাঁ, এখন এটা করেছে, এখন ব্রিডিং করানো যায়। কত মাস থেকে ব্রিডিং করা সম্ভব? 12 মাসের পরে থেকে ব্রিডিং করাতে পারবেন। এখন কি উপযুক্ত? পুরো উপযুক্ত। আপনি কি এখন ব্রিডিং শুরু করেছেন না করেন? না, আমি করছি, কয়েকটারে করাই দিছি। এটা কয়েকটা করাই দিছি, বাচ্চাগুলো দেখি কি কোন জাতে ব্রিডিং দিবেন? কি কি? তোতাপুরি। এগুলো এটা দিয়ে তোতাপুরি ব্রিডিং দিলে সবচেয়ে বেড হবে, সবচেয়ে বেড, মানে সবচেয়ে ভালো হবে। এই যে 2.5 লক্ষ টাকা দিচ্ছেন, এটার এখন বাজার মূল্য কিরকম? এখনো বাজার মূল্য 2.5-3 লাখ টাকা আছে। 3 লক্ষ টাকা। তারপরে কারোর কাছে নাই তো বাংলাদেশে, কারোর কাছে নাই। আমাদের কাছে যদি বাচ্চা নিতে যায়, এই মেল ফিমেল জোড়া বাচ্চা দেখাই দিতে পারবো। বাচ্চা? হ্যাঁ, বাচ্চা নিতে পারবে আমার থেকে। যদি স্বামী করে বাচ্চা নিতে যায় 3 লাখ টাকা উপরে লাগবে। কত মাসের বাচ্চা 3 লাখ টাকা লাগবে? 3 মাসের বাচ্চা লাগবে। 3 মাসের বাচ্চা 3 লক্ষ টাকা জোড়া, মানে মেল ফিমেল। হ্যাঁ, 3 লক্ষ টাকা দাম। যদি কেউ সংগ্রহ করতে চান, সুপ্রিয় দর্শক, আপনারা যদি এই স্বামীগড় সংগ্রহ করতে চান, জোড়া মানে মেল ফিমেল এক পেয়ার যদি সংগ্রহ করতে চান, 3 লক্ষ টাকা। আচ্ছা, এছাড়াও আরো কি কি ভালো জাত আছে? আরো ভালো জাত আছে, তোতাপুরি, জিবলাওয়ালা আছে। এই জোতাপুরি। সুপ্রিয় দর্শক,
তোতাপুরি জিবলাওয়ালা, আমরা সেটি এই জিবলাওয়ালা বলতে কি এর বিষয় জিবলা কেন বের করে এরকমই থাকে, সিস্টেম এরকম। দর্শক দেখুন এই জিবলাওয়ালা আমরা দেখতে পাচ্ছি তোতাপুরি। আচ্ছা এই তোতাপুরির এটার বয়স কত? এটা বয়স একবার বাচ্চা দিচ্ছে 12 মাসের উপরে, 1.5 বছরের মতো। 1.5 বছর। এটা কি ফিমেল? হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি ফিমেল, একবার বাচ্চা দিয়েছে। আচ্ছা এই তোতাপুরি ছাগলটা কই থেকে কালেক্ট করছে? এগুলো রাজস্থান থেকে আনা, রাজস্থান থেকে। দর্শক তিনি এই তোতাপুরি ছাগলগুলি রাজস্থান থেকে সংগ্রহ করেছেন। আচ্ছা আপনি রাজস্থান থেকে সংগ্রহ করেছেন, আরো বেশ কিছু দেখতেছেন হাই কোয়ালিটি তোতাপুরি। হাই কোয়ালিটি মানে এটা হাই কোয়ালিটি? এগুলো হাই কোয়ালিটি তোতাপুরি। আপনি এই যে হাই কোয়ালিটি তোতাপুরি মানুষ খালি চিনে না, দেখুন হাই কোয়ালিটি চেনার উপায়টা কি আছে? ওইটা কি? সামনের দাঁতগুলো বার করা থাকবে, চাপাগুলো ভিতরে উঠা থাকবে, দেখেন আপনি quality দেখেন। চাপাগুলো ভেতরে দাঁত বার করে থাকবে। হ্যাঁ, দাঁত বার করে দর্শক থাকবে। দেখতেই পাচ্ছেন এগুলো হলো হাই কোয়ালিটি হাই কোয়ালিটি তোতাপুরি। মানুষ তো তোতাপুরি আইনা বেচে বলে, এই যে এই ছাগলে তোতাপুরি কইলা বেচে, এগুলো আচ্ছা। বললে তো দুধ নামে ফইটা যায়, পরে বদলামি ওই ছাগল আলাদা। এগুলি তোতাপুরি করে বিক্রি করে। এগুলো বিরতি ছাগল, এগুলো তোতাপুরি কইলা বেচে, আচ্ছা এগুলো বেশি। একটুখানি টিপস চাচ্ছি আপনার কাছে। আপনি বলছেন যে এগুলো তোতাপুরি বিক্রি করে, আপনি বলছেন এগুলো হাই কোয়ালিটি। আচ্ছা এই যে মানুষ একটা সহজ টিপস দেন যে কোনটা সহজে চিনতে পারবে যে এটা অরিজিনাল তোতাপুরি হাই কোয়ালিটি? তোতাপুরি অরিজিনাল হাই কোয়ালিটি থাকবে, দেখবেন রনটা বেকা থাকবে আর দাঁতটা সামনে বাইরে থাকবে। দেখেন আমি আপনাকে দেখাই, দেখেন কোয়ালিটিটা দেখেন, এই দেখেন এটা তোতাপুরি অরিজিনাল, অরিজিনাল তোতাপুরি। অরিজিনাল একটুই নাই। এর পার্থক্যটা কি ওই অরিজিনাল ইটার চেয়ে? হ্যাঁ? পার্থক্যটা কোন জায়গায়? রনটা দেখেন কত গোল, গোল। হ্যাঁ হ্যাঁ, আর দেখেন এদিকে মাড়িটা কত বাইরে আছে, দেখেন আপনি, এটা অরিজিনাল তোতাপুরি। এইটা অরিজিনাল তোতাপুরি। সুপ্রিয় দর্শক দেখুন আমরা তার কথাগুলি এইটা কোথায় থেকে কালেক্ট করছে? এগুলো সব রাজস্থান দিয়ে কালেক্ট। সবই রাজস্থান? হ্যাঁ, আচ্ছা দেখেন এইগুলো কোয়ালিটি দেখে সন্দেহ করবেন, চাপাটা বাইরে থাকবে, চাপাটা কানটা বড় থাকবে, কোয়ালিটিটা হাই থাকবে। কোয়ালিটি হাই। দর্শক আপনারা এই তোতাপুরি তোতাপুরি দেখা কিনেন, যে আনতে কিনেন, বানে দুধ থাকতে হবে, নাহলে বান এক সমান হইতে হবে, বান টাইনা দেখে নিতে হবে, বানে কোনো সমস্যা নাই। ছাগলের সবচেয়ে বড় সমস্যা হলে বানে, এর ছাড়া কোনো সমস্যা নাই ছাগল। বানের সবচেয়ে বড় সমস্যা বান। বানে যদি নষ্ট থাকে তাহলে বাচ্চা দিলে তো দুধ হবে বানটা না। যাচাই করবে কিভাবে? বানটা দেখবে এক সমান আছে নাকি, দুধ বার হইতেছে নাকি টাইনা দেখতে হবে, কি বার হইতেছে দেখতে হবে, পুষ্টুল বার হয় না তো এগুলো দেখা নিতে হবে। ছাগল টাকা দিয়ে কিনবে, তাহলে দেখাও না কিনতে হবে না। বাইরের থেকে মানুষ টাকা পাঠায় দেয়, ছাগল নিয়ে যায়, অসুস্থ হয়ে যায়, মরে যায়, একজনের জন্য 10 জন বদলাম হয়। এই কাজটা আমি করি না, আমার কাছে আয়া দেখা হই না নিতে হবে আপনাকে, বুঝছেন? সুপ্রিয় দর্শক আপনারা যদি উন্নত জাতের এই তোতাপুরি ছাগল সংগ্রহ করতেন, জামাইদের কথা শুনলেন, তার সাথে যোগাযোগ করবেন। অবশ্যই তার কাছে কথা বলে পরামর্শ নিলে আপনারা উন্নত জাতের ছাগল পাবেন, কোনোভাবে ঠকবেন না। আমরা প্রতারিত হবার কোনো সম্ভাবনা নেই। আমরা আশা করছি আপনারা যোগাযোগ করে যারা এই তোতাপুরি ছাগল সংগ্রহ করতে চান, অরিজিনাল উন্নত জাতের ছাগল সংগ্রহ করতে পারবেন। দর্শক আজকের পর্ব এখানে শেষ করবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আচ্ছা জামিল ভাই, এই যে ছাগলের যে বীজ নেয় বা ছাগল ক্রয় করতে হলে দেশ বিদেশের মানে দেশের যে কোনো জায়গা থেকে আপনার কাছ থেকে নিতে পারবে? দেশে ঢাকা শহরে যে কোনো জায়গার থেকে নিতে পারবে, আর গ্রামে আসলে আইসা দেখা নিতে হবে। কি লিখে যে একটা জিনিস আছে ভাই, আমার আপনাকে এখন সুস্থ আছে, এটা আপনি দেখে নিয়ে যাবেন, সুস্থ সবকিছু দেখে নিতে হবে। আমি আপনার কাছে পাঠাই দেবো, আপনি কইবেন ও সুস্থ আছে, তাহলে বদলামি না। এই জন্য আমি পাঠাই না, আমি নিজের ছাগল নিজে আপনি আইসা দেখা নিবেন। আচ্ছা তারপর ধরেন টাকা দিয়ে জিনিস কিনবে, যদি ভালো না হয় তাহলে কিনা লাভ কি? আপনার এখানে আসলো, আসার পরে পছন্দ করলে তখন কি যদি আপনাকে বলে যে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করতে, সেটা কি করবেন? হ্যাঁ, করে দিতে হবে না। আমার থেকে ছাগল কিনছে, এখন না করে দিলে তো একটা বলবে যে আমি এত দূর। এই যে আপনার ছাগলগুলো দেখে হয়তো অনেকে আগ্রহ জাগবে যে আপনার কাছ থেকে ছাগল কালেক্ট করতে, সেক্ষেত্রে যোগাযোগ করতে চাইলে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে আসলে? মোবাইল নাম্বার আছে আমার, মোবাইল নাম্বারটা একটু বলবেন? 0181997075 আরেকবার বলবেন একটু। 0181997075। আর একটা নাম্বার আছে, ওইটাও দিয়ে দিই। হ্যাঁ বলেন। 0191997075। আচ্ছা, এই নাম্বারে সবসময় আপনাকে পাওয়া যাবে? ইমো সব আছে এইগুলো নাম্বারে। ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে বিভিন্ন জাতের ছাগলগুলো, তো আপনারা কেউ ছাগল কালেক্ট করতে চাইলে জামিল ভাইয়ের সাথে কথা বলে, সরাসরি কথা বলে ছাগল নিতে পারবেন যে কোনো জাতের। আর জোড়া, এই যে আমরা স্পেশাল যে ছাগলটা আপনাদেরকে দেখিয়েছি, এটার বাচ্চা নিতে গেলে জোড়া 3 লক্ষ টাকার মতো পড়বে। দর্শক, এই প্রতিবেদনটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের সার্থকতা। আর যারা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেন নাই তাদেরকেও ধন্যবাদ। তো আজকের মতো দর্শক এখানে শেষ করছি, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।